আপনারা যারা ভিডিও এডিটর আছেন, যারা এ ধরনের সাউন্ড ইফেক্ট ব্যবহার করেন, তারা অনেকেই জানেন না যে মানে ডিরেক্ট কোথায় থেকে ডাউনলোড করা যায়। এজন্য আপনাদের জন্য আজকের এই ভিডিও। এজন্য আপনাদের চলে যেতে হবে গুগলে এবং সার্চ করতে হবে BNX24 লিখে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন BNX24 লিখে সার্চ করার পর এরকম একটি ওয়েবসাইট দেখতে পাবেন। এই ওয়েবসাইটে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এরকম একটি ওয়েবসাইটে চলে আসবেন। ওই ওয়েবসাইটের সার্চ বারে আপনাদের সার্চ করতে হবে MY লিখে। MY লিখে সার্চ করার পর আপনারা এ ধরনের একটি পোস্ট দেখতে পাবেন। এই পোস্টে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে এসে লেখা দেখতে পাবেন ট্রাই নাওয়ে ক্লিক করলে আপনারা এ ধরনের একটি পেজে চলে আসবেন। এসে সরাসরি আপনারা যে সাউন্ড আপনাদের দরকার সেই সাউন্ড আপনারা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড MP3। ধন্যবাদ সকলকে।